এভরিওয়ান, নায়কা থেকে দুটো পেয়ার প্যাকেজ এসছে, চলো আনবক্স করি। প্রথমেই আছে ল্যাকমির নিউলি লঞ্চড ভাইটামিন সি রেঞ্জের মেকআপ প্রোডাক্টস। এটা হলো ভাইটামিন সি সুপার গ্লো প্রাইমার, তারপর আছে একটা সুপার গ্লো কম্প্যাক্ট পাউডার। প্যাকেজিংটা কিন্তু বেশ সুন্দর, বেশ একটা লাক্সারি প্রোডাক্টসের ভাইবস আসছে। তারপর আছে ভাইটামিন সি সুপার গ্লো মেকআপ ফিক্সার। নেক্সট প্রোডাক্টটা হলো ফাউন্ডেশন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমি একটাও এখনও ইউজ করে দেখিনি, তো আমি রিভিউ দিতে পারবো না যেটা কেমন হবে। আর এটা ইউজ করার জন্য কিন্তু আমি ভীষণ এক্সাইটেড। আর এই রেঞ্জের লাস্ট প্রোডাক্ট যেটা আছে সেটা হলো কনসিলার। ল্যাকমি কনসিলার আমার অতটা ভালো লাগে না, দেখা যাক এটা কেমন হয়। ওকে, নেক্সট প্যাকেজটা ওপেন করছি। আর এটা পেয়ে না আমি ভীষণ হ্যাপি হয়েছিলাম। আর এগুলো হলো কে বিউটির নিউলি লঞ্চড হাইড্রেটিং লিপস্টিক। প্যাকেজিংটা দেখো, ভীষণই লাক্স। আর লিপস্টিকের গায়েও কিন্তু কে বিউটির লোগো ডিটেলিং করা আছে, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এরা আমাকে লিপস্টিকের 3টে শেডস পাঠিয়েছে, তো সোয়াচগুলো তোমাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। আর আমার এই পানার শেডটা বেশ ভালো লেগেছে। তোমাদের কোন শেডটা ভালো লাগলো কমেন্টসে জানিও। আর এটা হলো সোয়াচেসগুলো। সো দ্যাটস ইট।